আমার একটু দেখেন ভাই, এই যে দেখেন, এই যে ভাই দেখেন পুরো ক্লিয়ার। এই এই যে বললাম ভাই ভাঙবো না, কমার্শিয়াল জিনিস না, হ্যাঁ ভাঙবো না। এই যে দেখেন, ওরে বাবা, আরো দেখেন ভাই জামা কাপড় সুদ্ধা সব সব ভাই, সব ক্লিন হয়ে যাবে ভাই, খুব সহজেই। আবার ওইটা খোলা যায় তো নাকি মাথাটা? হ্যাঁ সব খোলা যায়। এই যে এই যে দেখেন ভাই, সোফা টোফা ক্লিন করা যায় তো একেবারে ভাই, সবকিছু ক্লিন করবো ভাই। অনেক রশি রিজার্ভ থাকে ভেতরে, অবশ্যই ভাই। আর Okay. তারটা দোকানের সিস্টেম আছে ভাই, শুধু আচ্ছা। এটাতে ক্লিক করবে, এই যে তারটা দেখেন ঢুকে তার যাবে। কিন্তু অটোমেটিক ঢুকে যাবে। এই দেখেন ভাই, আসছে একদম ধুলোবালির দিন, শীতকাল। এই সময়টাতে কিন্তু অফিস, বাসাবাড়ি কিংবা মসজিদ মাদ্রাসা ক্লিন রাখাটা খুবই টাফ, কারণ প্রচুর পরিমাণে ধুলোবালি হয়। আপনারা এখন যদি চান যে কার্পেট ক্লিন করবেন, আপনি ভাই ঝাড়ু দিয়ে ক্লিন করতে পারবেন না, আপনি কার্পেট মুছতেও পারবেন না, আপনার এরকম ভ্যাকিউম ক্লিনার লাগবে। আজকে আমরা ঝাড়ু পোছার দিনকে বলবো টাটা বাই বাই, আর আমরা আজকে দেখাবো ভ্যাকিউম ক্লিনার। কিন্তু আপনি নিজেই ভাই ঝাড়ু পোছা নিয়ে আসছেন। আরে ভাই এটা তো পাল্লা দিয়ে আসছি ভাই, ওরে এতে কোনো কাজ নেই ভাই, আচ্ছা, রোবট বুয়া নিয়ে আসছি ভাই। রোবট বুয়া? জি, এগুলা কি ভাই বুয়ার মতো কাজ করতে পারে? অবশ্যই করবে ভাই। বুয়া কি কাজ করে ভাই? ঝাড়ু দেয়, পোছা দেয়, মোছা দেয়, তাই তো? আচ্ছা, সব সে একাই করে, ঘর একাই করে। পরিষ্কার করার কাজ এইগুলো নিয়ে আসছি ভাই, সব কাজ একাই করবে ভাই। ভাই বুয়া মাঝে মধ্যে একটা কাজ করে না জানেন, হ্যাঁ। মাকড়সার জাল হইলে এটা ভাঙতে চায় না, অবশ্যই। ফ্যান পরিষ্কার করতে চায় না, এগুলো এগুলা কি করবে। এটা দিয়ে করা সম্ভব? অবশ্যই সম্ভব ভাই। আচ্ছা, আমরা আছি জোহানি এন্টারপ্রাইজে, ঢাকা নিউ সুপার মার্কেটের এরিয়াতে। যদি বিশ্বাস বিল্ডার্সে আসেন, কাঁচা বাজারের অপোজিটে নিচতলায় দোকান নাম্বার 65, এই শোরুমটাতে যদি আসেন এই প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ভাই কেমন দাম? পাইকারি? অবশ্যই পাইকারি ভাই, তাই আমি দিচ্ছি না ভাই, কোম্পানি? কোম্পানি থেকে নির্দেশ দাও। ঠিক আছে, আজকে কয়টা মডেল আছে অ্যাভেলেবল? ভাই আজকে মডেল আছে ভাই, এখানে 3টা দেখাইছি ভাই, এটা হচ্ছে ড্রাম ড্রাম সিস্টেম, সিস্টেম। আর এছাড়া ছোট 2টা আছে ভাই, আচ্ছা। যেটা টলি সিস্টেমে, যে এরকম বাসা বাড়িতে কিংবা গাড়িতে ব্যবহার করার জন্য? অবশ্যই ভাই। এই যে দেখেন, ওকে ওকে, তাহলে ভাই ছোটটা দিয়ে শুরু করি আগে। ছোটটা দিয়ে শুরু করি। এই যে ভাই, ভাই সোফা টোফা ক্লিন করা যায় তো? একেবারে ভাই সবকিছু ক্লিন করবো ভাই। আচ্ছা, লাইনটা লাগাই ভাই। হ্যাঁ নেন, জি কাজ ভাই। করে দেখেন। আবার লাইনের জন্য দেখেন, এই- এটা কিন্তু অনেক রশি রিজার্ভ থাকে ভেতরে। অবশ্যই ভাই। এবার আমরা লাইনটা লাইনে দিয়ে বাইর করে দেখেন। দেখাই ভাই, এই যে দেখেন প্রচুর পরিমাণে, মানে আপনি এটা বুঝছেন? নিয়ে যে পুরো একটা ফ্ল্যাটে কাজ করবেন ঘুরে ঘুরে, সেই অবস্থাটা কিন্তু আপনার মানে বেগ পোহাতে হবে না, কারণ এখানে যথেষ্ট পরিমাণে তার দেয়া আছে। জি, আর এই Okay. তারটা দোকানের সিস্টেম আছে ভাই, শুধু আচ্ছা। এটাতে ক্লিক করবে, এই যে তারটা দেখেন ঢুকে তার যাবে। কিন্তু অটোমেটিক ঢুকে যাবে। এই দেখেন ভাই, ঢুকে গেছে না? ওকে, আমরা তারটা বের করে নেই। এবার এটাকে আমরা ক্লিন করা দেখাই দিই। এই হচ্ছে লাইন দিয়ে দিলাম ভাই, রেডি? রেডি ভাই। এই যে আচ্ছা। দেখেন ভাই, বুয়ার কাজ শুরু হয়ে গেছে ভাই, একদম অটোমেটিক, যে কেউ Automatic পারবে। কার্পেট ক্লিন করে রাখেন। দেখছেন ভাই? আর একটু ভালো করে দেখাই ভাই, আচ্ছা খুলে ফেললাম। ওকে, এটা তো একটা ডাইস গেল। এই এই দেখেন দেখেন ভাই, ও এই যে আরো দেখেন ভাই, পাওয়ারটা দেখেন। এই যে দেখেন, ওরে বাবা, আরো দেখেন ভাই, জামা কাপড় সুদ্ধা সব সব clean। ভাই, সব ক্লিন হয়ে যাবে ভাই। চমৎকার ভাই, চমৎকার। আচ্ছা, এটা এই যে যেগুলো ঢুকলো এটা এগুলো গেল স্পিড কই? বাড়ানো কমানো যায় ভাই, আচ্ছা, এই যে ফুল স্পিড। ও এবার দেখেন ভাই, আবার দেখেন ভাই জিনিস না হারায় যায়। ভাই কার্পেট ধরে টাইনে ধরে রাখছে ভাই, দেখছেন? আচ্ছা, আর এই দেখেন সব টেনে সব খেয়ে খেয়ে ফেলে নেবো ভাই, ভাই রে ভাই, পুরা বুলডোজার। অফ করে দিলাম ভাই। আচ্ছা, এগুলো গেল কই? স্টোরেজটা কোথায়? ভিতরে আছে ভাই, এই যে দেখেন, খুবই সুন্দরভাবে খুলতে পারবেন। এই যে দেখেন, খুলে ফেলছি। এই যে দেখেন, ভাই দেখেন, এটার ভেতরে একটা স্টোরেজ কন্টেইনার আছে। সুন্দরভাবে বাস্কেটটা খুলে ফেলবেন। হুম, এই যে এই যে দেখেন দেখেন যা ভাই। ময়লা আছে সব এটার সব ভিতরে এসে চলে আসছে ভাই, এই দেখছেন ধুলাবালু অসাধারণ। যা আছে সবকিছু ভাই চলে আসবে ভাই। এইখানে দেখেন, এই যে ধুলাবালু যা আছে সব পলিথিন টলিথিন চলে আসছে। বাস পরিষ্কার করে আবার এই যে এখানে সুন্দর ভাই, এটা কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে অবশ্যই আছে ভাই। মোটরের? এটার মোটরের গ্যারান্টি থাকবে ভাই আচ্ছা, কত বছর? 1 বছরের। 1 বছর। হ্যাঁ, আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, এটা কত লিটার সাইজ ভাই? এটা লিটারটা হচ্ছে ভাই, এটা লিটার না ওয়ার্ডে আর কি। আচ্ছা, ওয়াট। জি, আচ্ছা, 1400 ওয়াট। ওয়াটের মডেল। জি, ওকে, আর এগুলো ছোট সাইজ তো এজন্য এটা লিটারটা ওভাবে কাউন্ট করে না। লিটার কাউন্ট হয় ড্রামের জি, ক্ষেত্রে। ড্রামের ক্ষেত্রে। এই যে আচ্ছা। বড় বড় ড্রাম যেগুলো ওগুলোর ক্ষেত্রে। তাহলে এই যে 1400 ওয়াটের যেটা মডেল হচ্ছে MBC জি, 1707, এটার প্রাইস কত ভাই? এটা প্রাইসটা পড়বে ভাই 5500 টাকা। 5500 টাকা। জি, 5500 টাকা। একটা মডেল আমরা দেখে নিলাম জি, 5500 টাকার। এখানে ভাই- দেখেন, এটার সাথে কিন্তু এরকম ডাইস দিয়ে আছে, ফ্লোরের ক্লিনিং এর কাজ করার জি। জন্য করতে পারবেন আপনার এটা দিয়ে। এই যে ব্রাশও লাগানো আছে ভাই এখানে, জি সুইচটা চাপ দিবেন তাহলে ব্রাশটা ওপেন হবে। ব্রাশটা ওপেন হয়ে যাবে। ওকে, কেউ যদি চান যে আগে ঘষবেন তারপরে একসাথে ঘষা প্লাস কার্পেট ক্লিন করা ওটাও সবকিছু করতে পারবেন।
আর এছাড়া ভাই যদি আপনি চিপা চাপি অন্য কিছু করতে চান ভাই, এরকম ছোট্ট একটা থাকবে ভাই। আচ্ছা, ছোট্ট একটা জাইস থাকবে। এটা কিন্তু কর্নারের কাজগুলো এটা দেখো। এই যে দেখেন, এই যে কর্নারের কাজগুলো আছে, সব কাজগুলো এটা করবে ভাই। এটা এখান থেকে হ্যান্ডেলিং করা যাবে ভাই। গুড। আর কেউ যদি বৈশাখ কাজ করতে সমস্যা হয়, হ্যাঁ হ্যাঁ, কমসে যে এসএসএল পাইপটা লাগাই নিবে। এই যে এই দাঁড়ায় দাঁড়ায় এটা আবার ছোট বড় করা যাবে ভাই। দেখেন, এটাকে কিন্তু আবার ছোট বড় করা যায়। জি, পেন যা আছে সবকিছু ভাই দাঁড়ায় একবারে সবকিছু ক্লিন করতে পারবে এটাতে। একটা মিয়াকোর প্রোডাক্ট তো, এগুলো আসলে কোয়ালিটি খুবই চমৎকার থাকে। চাকা আছে ভাই, দেখেন এক রুম থেকে আরেক রুমে টেনে নিয়ে যাওয়ার জন্য। এই যে দেখেন, চমৎকার। টান দিলে ভাই চলে আসবে, এই দেখেন টান দিলে সাথে সাথে চলে আসবে। গুড। তাহলে ভাই এটা তো ছোটটা দেখাইলাম ভাই, এগুলো হচ্ছে বাসাবাড়ি ইউজের জন্য। কত টাকা তাহলে এটার দাম? এটা প্রাইস পড়বে 5500 টাকা ভাই। 5500 টাকা। আর এটা 1400 ওয়াট, তো যদি এর চাইতে একটু বেশি ওয়াট চাই কেউ 1600 ওয়াট, তাহলে এই মডেলটা হবে ভাইয়া। এটা প্রাইস কত? এটা প্রাইসটা পড়বে ভাই 7500 টাকা। সেম কাজ, সেম কাজ। ওকে, শুধু ওয়াটটা বেশি। ওয়াটটা বেশি। এবার আমরা ড্রাম সিস্টেমে চলে যাই। কোম্পানি ভাই 500 টাকা এটা ডিসকাউন্ট দিচ্ছে। এটা তাহলে কত টাকা রাখবেন? 7000 টাকা। 7000 টাকা? জি, 7000 টাকা। তাহলে 1400 ওয়াটটার দাম হচ্ছে 5500। আর এটা হচ্ছে কোম্পানি সিগা যদি কেউ 1600 ওয়াটেরটা নেয়, হ্যাঁ, তাহলে সিগা 500 টাকা ডিসকাউন্ট দিবে। 7000 টাকা। 7000 টাকা। ওকে, এবার ড্রাম মডেল গুলো আসে, এইগুলো তো আমরা সবাই চিনি। কয়টা সাইজ আছে ড্রামের ভাই? ভিতরে? 3টা সাইজ নিয়ে আসছি ভাই। আচ্ছা, এটা হচ্ছে 25 লিটার। ওকে, এটা 21 লিটার। 21 লিটার, 25 লিটার, আচ্ছা, 30 লিটার। 30 লিটার। এই যে কার্টন গুলো ভাই, এই হচ্ছে কার্টন। এবার একটু কাজটা দেখাই দিই ভাই। আচ্ছা, এই যে সবচেয়ে ছোট সাইজ ভাই, 1800 ওয়াটের ড্রাম। 1800 ওয়াটের ভাই। এটার স্টোরেজটা এই যে ভিতরে থাকবে। হ্যাঁ, এই যে এটার স্টোরেজ কন্টেনারটা তো কিন্তু পিওর এসএস এর। জি। আচ্ছা, আর এখানে জমা হবে। এখানে কিন্তু ওয়েট কাজও করা যাবে, ড্রাই কাজও করা যাবে, ব্লোয়ারের কাজও করা যাবে। জি, মানে একই সাথে 3 ওয়ে ফাংশন। 3 ওয়ে ফাংশন। ওকে, এই যে ভাই, এই যে ডান। এবার আমরা এটা লাইনটাও একটু দিয়ে দেখাই। এখানে কিন্তু তার আরো বড় থাকে, যেহেতু এগুলো হচ্ছে কমার্শিয়াল, মসজিদের জন্য, অফিসের জন্য, মাদ্রাসার জন্য, বিভিন্ন ইভেন্টের জন্য এগুলো কিন্তু কাজে লাগে। এই দেখেন, সবকিছু কাজ সেম ভাই। এই দেখেন, এই দেখেন, খুব সহজেই। আবার ওইটা খোলা যায় তো নাকি মাথাটা? হ্যাঁ, সব খোলা যায়। এই যে দেখেন, তখন আবার এইটা দিয়ে যদি টানে, দেখেন। এই যে ভাই, সব কাজ একই ভাই, বুঝছেন? ওকে, শুধু এটা ড্রাম সিস্টেম, স্টোরেজটা বেশি, স্টোরেজটা বেশি। ওকে, এটা অফ করে দিই আমরা। এটার মধ্যে ব্লোয়ার সিস্টেম যদি ইউজ করতে চাই, তাহলে জাস্ট এটা উপরে লাগাই দিবে ভাই। ওকে, এই যে উপরে তখন এই পাশে লাগাই দিতে হবে। তখন হচ্ছে এই যে লাগিয়ে গেছে। আপনার অনেক সময় কিছু ময়লা আছে ভেতরে টানতে পারতেছেন না, ওটা তখন বের করে দিবেন জানলা দিয়ে। জানলা ময়লাগুলো বেশি। হ্যাঁ, তাহলে যে সুইচ অন করে বাস এটা বাইর করে দিবেন ভাই। এই দেখেন, এই দেখেন, একবারে পুরো ব্লোয়ার। এই যে ভাই দেখেন, এইগুলো দেখেন, ঠিক আছে, সুন্দর। তো ভাই, এটার প্রাইস কত? 21 লিটার। 21 লিটার ভাই। এটা প্রাইসটা পড়বে আপনার 8500 টাকা ভাই। 8500? 8500 টাকা। কমার্শিয়াল আইটেমের দাম 8500। জি। কতদিনের জন্য এই প্রাইস থাকবে? এই প্রাইসটা থাকবে ভাই 1 মাসের জন্য ভাই। 1 মাস? 1 মাস। আচ্ছা, এবার আমরা 25 লিটারের দামটা শুনি ভাই। জি, এই দুটো হচ্ছে ভাই, এটার চাইতে আরো হেভি ভাই, আরো হেভি। এটা আমরা এর আগেও দেখেছি জি। চমৎকার মিয়াকোর প্রোডাক্ট গুলো। এটার সাথে ভাই যদি ছোট ইউজ করেন, হ্যাঁ হ্যাঁ, তাহলে যে ছোট দুইটা ব্রাশ থাকবে চিপাচাপির জন্য। ঠিক আছে। আর এটার মধ্যে শিখা 3টা অপশনই কাজ করবে। ড্রাই করবে, ওয়েট করবে, ব্লো করবে। মানে আপনি আমার মুখের কথা না ভাই, এই যে 3 in 1, ওয়েট, ড্রাই, ব্লো। ড্রাই, ব্লো। ওকে, তো 25 লিটারের দাম কত ভাই? ভাই 25 লিটারের প্রাইসটা পড়বে আপনার 10500 টাকা। 10500 টাকা? জি, 10500। 30 লিটার? আর এই যে এটা সবচেয়ে বড় ভাই, 30 লিটার। হ্যাঁ, 30 লিটারের প্রাইসটা পড়বে ভাই 12500 টাকা। 12500 জি, টাকা। 12500 টাকা। অর্ডার করার সিস্টেম কি ভাই? অর্ডার করার সিস্টেমটা ভাই তারপরে একটু দেখাই দেই ভাই, যেহেতু এটা কমার্শিয়াল ইউজ করবে। আচ্ছা আচ্ছা, এটা যদি পানিটা টান একটু বাস্তবে দেখাই দেই। পানি দেখাইতে পারবেন? অবশ্যই ভাই, তাহলে একটু পানির কাজ দেখাই। পানির কাজটা একটু দেখাই। এটা দেখানোর পরে আমরা প্রাইসটা শুনলাম, পানির কাজটা দেখানোর পরে আমরা অর্ডার করার সিস্টেম বলতেছি। যারা এতক্ষণ ভিডিওটা দেখেছেন, আমরা আগে এটা যে পানি টানে একটু দেখাই দেই ভাই। আচ্ছা, সেই কাজটার পানির স্টোরেজটা কোথায় থাকে সেটা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। ঠিক আছে, আমরা একটু পানি মেরে দেই। আমরা এখানে পানিটাকে শুকানোটা দেখাচ্ছি। পানি না ভাই, পানি পাওয়া যাচ্ছে না। এই দেখেন ভাই, পানি কেমনে টানে, পানি কেমনে টেনে পুরো কাজ করতেছে ভাই, একদম রোবোটিক সিস্টেম ভাই, পুরো ক্লিয়ার হয়ে গেছে। আবার একটু দেখাই ভাই, এই যে দেখেন, এই যে ভাই দেখেন, সুন্দর করে টেনে নিচ্ছে। দেখেন, পুরো ক্লিয়ার।
জোস জোস জোস। ভাই বুয়ার কাজ শেষ। ভাই পানিটা কোথায় গেল আমরা একটু দেখে নেই, ভিতরে আছে ভাই, স্টোরেজে দেখে নেই। জি, এই ধুলা ময়লা যা আছে সব ভিতর থাকবে ভাই, সব এটার ভেতরে থাকবে। স্টোরেজটা দেখাই। 30 লিটার ট্যাঙ্কির দাম জানি কত বললেন ভাই? এটা প্রাইসটা পড়বে ভাই 12,500 টাকা। 12,500 টাকা। জি। আর এটা একবার কিনলে সারা জীবন আর টেনশন নাই ভাই। এই দেখেন ভাই, এই যে দেখেন ধুলা বালি ময়লা যা আছে সব ভিতরে। ওকে, তো ভাই অর্ডার করার সিস্টেমটা জানি, সারা বাংলাদেশে পাঠাইতে পারবেন তো? অবশ্যই ভাই, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাবে। আচ্ছা, এটা যে কি হেভি, কত হেভি একটু দেখাই দিই ভাই। এটার উপরে বইবেন নাকি আবার? অবশ্যই ভাই, এই যে বললাম ভাই, ভাঙবো না, কমার্শিয়াল জিনিস না, হ্যাঁ ভাঙবো না। অর্ডার করার সিস্টেম হচ্ছে এই যে ভাই, জোহানি এন্টারপ্রাইজ। ভাই কোনো টাকা অ্যাডভান্স করতে হবে ভাই 1000 টাকা ঢাকার বাইরে? ঢাকার বাইরে। আচ্ছা, আর ঢাকার মধ্যে নিতে হলে ক্যাশ অন ডেলিভারি ভাই। প্রোডাক্ট বাসায় হাতে বুঝা পাওয়ার পরে টাকা পরিশোধ করবে। আর সরাসরি আসতে চাইলে ঢাকা নিউ মার্কেট এরিয়াতে কাঁচা বাজারের অপোজিটে বিশ্বাস বিল্ডার্স এর নিচতলায় দোকান 65, জোহানি এন্টারপ্রাইজের স্ক্রিনে দেয়া এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আসছে শীতকালে ধুলোবালির সময় এই রকম যদি একটা রোবট আপনার কাছে থাকে, যে কোনো কাজ করতে পারবেন খুবই সহজে। অবশ্যই ভাই, তাহলে আজকে এখানে বিদায় নিব। ভাই মসজিদ যদি কেউ ক্লিন করে, হ্যাঁ মাদ্রাসা ক্লিন করে, হ্যাঁ, তাদের জন্য ভাই, যদি কমার্শিয়াল ইউজ করে মসজিদ মাদ্রাসার জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই। শুধুমাত্র মসজিদ মাদ্রাসার জন্য যারা কিনবেন উল্লেখ করে দিবেন যে কোন সদ ইচ্ছায় মানুষের কল্যাণে যারা নিবেন তাদের জন্য প্রত্যেক প্রোডাক্টে 500 টাকা করে আরো দাম কম থাকবে। জি, ওকে, তো ভাই আপনি আপনার কাজ চালায় যান। অবশ্যই, আমি আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।